মিথ্যা কথা মিথ্যা কথা। এখনো ট্রেন আসেনি, আমি ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্মে এখনো যায়নি। 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেওয়ার কথা আছে, এটা চেঞ্জও হতে পারে লাস্ট মোমেন্টে, ওই জন্য আমি আর যাইনি। আমি ওয়েট করছি এই ফ্লাইওভারটার ওপর, লাস্ট মোমেন্টে ঠিক 10 মিনিট আগে আমি যাব, ফাইনাল অ্যানাউন্সমেন্টটা শুনে তবেই যাব। 6 নম্বরে ট্রেনটা দেওয়ার এখন পর্যন্ত কথা আছে, আর এই ট্রেনটা কোন ট্রেন সেটা আমি আপনাদের ভিডিওটি শেষে বলে দেবো। From Jodhpur to Jaisalmer is arriving shortly on platform number 6. আলু কবি হ্যাঁ নিচে রাখো পায়টা জলদি ছেড়ে দিয়েছে। এদিকে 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 কুড়িতে পৌঁছে গেছিল পরে ফাঁকা পড়িব হলো বলো, ঠিক আছে। দেখো তুমি দেখো বসে দিচ্ছি না, আমি ওইদিকে বসবো।
নোংরা পর্দায় নাক মুখ মুছছে, ছি ছি ছি। আহারটু কি আবার উইকেট করলো না? ছয় উইকেট রান আউট আহারটু কি বুমরা এসো নেবে এসো আহান রোহান मेरा है 27, 31, 32। তোমার দেখবো মজা করছি, বকবো কেন? ও মোবাইল দেখছো ওই জন্য দৌড়ে এলো, মোবাইল দেখছি বলে। না তুই ফটো তুলছে বলে। কতক্ষণ পর ঢুকবে রে? 40 মিনিট 45 মিনিট পর। এখন 40 মিনিট। এখন কোথায় আছে? এখন পোখরান পেরিয়েছে। হ্যাঁ পোখরান পেরিয়েছে। পোখরান स्टेशन से होटल कितना टाइम लगता है जाने पे? 5 मिनट। ठीक है ठीक है ठीक है ठीक है चलिए ओके। হোটেল থেকে ফোন করেছিল, কি বলছে? গাড়ি নিয়ে এসছে, গাড়ি পাঠিয়ে দিয়েছে। প্রিয়া শোয়ার জায়গা পেলি না? এত বাট খালি থাকতে ওখানে গিয়ে শুলি, সব ফাঁকা। সাড়ে 10টায় পৌঁছানোর কথা, প্রায় 1.5 ঘন্টা লেট। এখন বাজে 12টা। এই সময় জয়সলমীর ঢুকছি, প্রায় পুরো 1.5 ঘন্টা লেট ট্রেনটা। উঠে পড়ো বেবি, চলে এসছে জয়সলমীর। উঠে পড়ো। इंडिया जीते गए, इंडिया जीते गए, इंडिया जीते गए, उठो उठो इंडिया जीते गए, इंडिया जीते गए, इंडिया जीते गए, इंडिया जीते गए। বললো ইন্ডিয়া জিতে গেছে তো দোকানে তো ঠিক আছে। কতক্ষণ ট্রেন লেট রে? 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা লেট। टेंट वगैरह कौन सा अच्छा है इधर? टेंट है ना अपना खुद का, इसमें এই ট্রেনটির নাম হলো রানীক্ষেত এক্সপ্রেস। এটি আজমের থেকে ছাড়ে দুপুর 12টা 20-তে আর জয়সলমীর পৌঁছায় রাত 10:30টায়।
সুতরাং রাত 10:30টায় আপনি যদি জয়সলমীর পৌঁছান, আপনাকে অবশ্যই হোটেল বুক করে যেতে হবে, কেননা ওই সময় গিয়ে হোটেল খুঁজে হোটেল পাওয়া আপনার পক্ষে একটু কষ্টকর হয়ে দাঁড়াবে। সেই জন্যই স্টেশনের কাছে কিছু ভালো হোটেলের নাম আর ফোন নাম্বার আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম হোটেলটি হচ্ছে হোটেল হায়াত। এটি একটি ননভেজ হোটেল, মাছ মাংস সবই পাওয়া যায়। 4 জন 6 জন যেরকমই আপনারা থাকুন না কেন সব রকমের রুমই আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভাড়া হচ্ছে 2 থেকে 2,500 টাকার মধ্যে। কিন্তু হ্যাঁ, কোনো ব্রেকফাস্ট এর সঙ্গে ফ্রি নেই। ওয়াইফাই, গিজার, লিফট সব কিছু এতে আছে। 2 নম্বর হোটেল হচ্ছে হোটেল হাভেলি। জয়সলমীরে হোটেল জয়সলমীর হাভেলি আছে, গোল্ডেন হাভেলি আছে, হাভেলি দিয়ে অনেক রকম নাম আছে, কিন্তু এই হোটেলটির নাম হচ্ছে শুধুমাত্র হোটেল হাভেলি। এই কথাটা মাথায় রাখবেন। এই হোটেলে মাছ মাংস ডিম সব পাবেন, এমনকি বাঙালি স্টাইলে রান্নাও আপনি এখানে পাবেন। আমি এই হোটেলটিতেই ছিলাম। আমার মতে এটি এখানকার সবচেয়ে বেস্ট হোটেল। এর রেট হচ্ছে 2 থেকে 2,500 টাকার মধ্যে। এই হোটেল রেটের সঙ্গে ব্রেকফাস্ট ফ্রি। শুধু তাই নয়, গিজার, লিফট, ওয়াইফাই আর রুমগুলো খুব বড়। একটা রুমে আপনারা 6 জন আরাম করে এঁটে যেতে পারবেন। এই হোটেল দুটি ছাড়াও এই একই এরিয়ায় আশপাশে আরও অনেক হোটেল আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো অন্য কোনো হোটেলেও থাকতে পারেন, কিন্তু আমার কাছে এই 2টি হোটেলই ভালো লেগেছে আপনাদেরকে বলার মতো, তাই আমি এই 2টি হোটেলের নামই আপনাদেরকে বললাম। এর থেকে সস্তাতেও 1500 টাকা 1300 টাকাতেও হোটেল আপনি এই হোটেলগুলির পাশেই পেয়ে যাবেন। অটোওয়ালাকে যদি আপনি বলেন হোটেল হাভেলি যাব, সেই হাভেলির কাছে এসে আপনি আশপাশে আরও 10টা হোটেল দেখে নিতে পারেন, কেননা এই এরিয়াটা হচ্ছে হোটেলের এরিয়া। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তাহলে এখন চলি, আবার দেখা হবে একটি নতুন জায়গায়।